নমস্কার। আজকে নতুন একটা ভিডিও দিচ্ছি। ছেলেটি আমার কাছে কয়েকদিন ধরে দেখাচ্ছেন, কয়েকবার দেখিয়েছে। প্রথম এসেছিল আমার কাছে 5ই জুন 2025। 5ই জুন 2025-এ। এখন বয়স হচ্ছে ওর 25 ইয়ার্স। ওর কাছ থেকে আমি একটু প্রথমে শুনে নিই ও কি কারণে আমার কাছে এসেছিল। তুমি একটু বলো আমাকে যে তোমার কি সিমটমস নিয়ে আমার কাছে প্রথমে এসেছিল। হয়তো অ্যালার্জি, তারপরে ইচিং, এইসবের কারণে এসেছিল। অ্যালার্জিতে কি কষ্ট হতো? অ্যালার্জিতে হাঁচি হতো যে অনেক সময়, তারপরে খাওয়া দাওয়া এসব বিষয় নিয়ে ওই জন্য এসেছিল। হাঁচি হতো, খুব ফ্রিকোয়েন্টলি হাঁচি হতো। হ্যাঁ, এবং সেটা সারাদিনে প্রায় আমার কাছে যেটা লেখা রয়েছে 6 থেকে 10 বার সারাদিনে এরকম হাঁচি উঠতো, হ্যাঁ, তাই তো? সারাদিনে। হ্যাঁ, সারাদিনে। আর এক একবারে যখন হাঁচি হতো তখন অনেকগুলো করে হাঁচি হতো সেই সময়। হ্যাঁ, এরকম সারাদিনে হয়তো মোট 6 থেকে 10 বার হাঁচি উঠতো। হ্যাঁ, এরকমই হতো। এবং এটা বেশিরভাগ তোমার বলেছ যে বারে হচ্ছে উইন্টারে, হ্যাঁ, শীতকালে বেশি হয় এবং মাঝে মাঝে সামারে হয়, গরমকালে মাঝে মাঝে হয়। হ্যাঁ, মাঝে মাঝে। ঠিক। হ্যাঁ। আর একটু শ্বাসকষ্ট ছিল তার সাথে, রেসপিরেটরি ডিস্ট্রেস। হ্যাঁ, তাই তো? শ্বাসকষ্ট শীতকালের দিকে হতো। শীতকাল থেকে বেশি হয়। আর ওই সময়টা যখন হাঁচি টাচিগুলো হয় তখন কিছুটা শ্বাসকষ্ট হয় সেই সময়। ঠিক। আমরা মেডিসিন সিলেকশনের জন্য আমাদের যে সমস্ত সিমটমগুলো কালেক্ট করতে হয়, তার সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওর পাস্ট হিস্ট্রিতে কনভালশন হয়েছিল। যখন জন্ম হয় তারপরে একটা খিঁচুনি দেখা দেয়। আর এছাড়া ওর ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে প্রেশার রয়েছে বাবা মা দুজনেরই। ঠাকুরদার মানে বাবার বাবা কিছুটা মেন্টাল প্রবলেম কিছুটা ছিল। মায়ের দিকে পেপটিক আলসার এবং শ্বাসকষ্ট মায়ের ছোটবেলায় ছিল। জেনারেল সিমটমসের মধ্যে দেখা যাচ্ছে যে ও একটু হট পেশেন্ট, অর্থাৎ গরমে কষ্টটা একটু বেশি হয়, তাই তো? গরমটা সহ্য হয় না ঠিক বলেছিল, প্রচন্ড ঘাম হয়, কষ্ট হয় গরমে খুব। হ্যাঁ, তা কষ্ট হয়। জল পিপাসা খুব কম। স্যালাইভেশন হয়, জিভটা দেখলাম মুখ থেকে লালা পড়ে এবং ইনডেন্টেড রয়েছে, দাঁতের মাড়ির দাঁতের ছোপ রয়েছে জিভে। ঘাম হয় খুব বেশি স্ক্যাল্পে, ফোরহেডে, কপালে, মাথায়, এবং এটা একটু দুর্গন্ধযুক্ত ঘাম হয়। মিষ্টি খেতে খুব ভালোবাসে, মাছ মাংস পছন্দ করে, গরম খাবার বেশি পছন্দ করে, একটু ওয়ার্ম ফুড, যেগুলো একটু হালকা গরম খাবার পছন্দ করে, আর কি মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে। ইউরিনে একটা অফেন্সিভনেস রয়েছে। ভয় সে কি একটু টাইপের ছেলেটি, একটু ভয় আছে, ভূতের ভয় পায়, এত বছর বয়স হয়ে গেল তার সত্ত্বেও একটু ভূতের ভয় আছে আর সাপের ভয় আছে, তাই তো? ভূতের ভয় পাও তো? হ্যাঁ, সবসময় ভয় পাই না। সবসময় কেউ কি আর ভয় পায়? মাঝে মাঝে ভয় পায়। ওই রাত্রি হলে ভূতের ভয়। ভূতের ওই কিছু ভিডিও এসব দেখি, তখন হয়তো ভয় লাগে। কি দরকার অত ভূতের ভিডিও দেখার, যদি এতই ভয় লাগে? ওই অনেক সময় দেখার মতন কিছু পাই না, তখন ওইগুলো তখন ওইটাই দেখতে হয়। তখন হয়তো ওটাতে চোখে পড়লো, তখন দেখলাম হয়তো ঘাটতে ঘাটতে, তখন হয়তো ওইটা দেখার পর একটু ভয় করে। আচ্ছা, মানে বেসিক্যালি একটু ভীতু টাইপের আর কি। আর মেন্টাল সিমটমসে দেখা যাচ্ছে রাগ আছে ওর বেশ ভালোই। ল্যাথার্জেটিক, ও কোনো কাজে ল্যাথার্জি ট্রিপল+ দেওয়া রয়েছে। ও যখন এসেছিল, ওর মায়ের সাথে এসেছিল প্রথম দিন, কোথাও ওকে একটু বলে বলে কাজ করাতে হয়। যে কোনো কাজ যখন যাই হোক, সেটা পড়াশোনাই হোক বা কোনো বাজার যাওয়া হোক বা কোনো একটা ঘরের কোনো কাজ করতে বলা হোক, সব বিষয় দেখা যাচ্ছে একটু ল্যাথার্জি। ঠিক ঠিক বলছি তো? হ্যাঁ, ওই আর কি। হ্যাঁ, এইটা এই কারণে আমি ল্যাথার্জি ট্রিপল+ দিয়ে রেখেছি। আর ব্লাড টেস্ট করা হয়েছিল, আইজি লেভেল হচ্ছে 446। মোটামুটি 100 থেকে 150-এর মধ্যে থাকলে পরে একটা অ্যালার্জেটিক কন্ডিশন থাকে, তো আইজিটা নর্মাল লেভেল। ওর ক্ষেত্রে 446, দ্যাট ইজ অ্যালার্জেটিক। এই সিমটমসগুলো যেগুলো বললাম, এগুলোর ওপর বেস করে, এবং তার সাথে প্রেশারটা দেখা হয়েছিল, যেটা নাকি 140/90 ছিল। ওরা জানতো না যে প্রেশার এরকম হাই থাকে। ওর মেডিসিন সিলেকশন হয়েছিল ব্রিমস্টোন 0/2, 0/3,
এবং তার পরবর্তীকালে ব্রিমস্টোন 4-5 অবধি খাওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম তার সাথে ওকে, দেখা যাচ্ছে কোলেস্টেরল লেভেল রয়েছে 188 সেরাম কোলেস্টেরল, এলডিএল যেটা ব্যাড কোলেস্টেরল, লো ডেন্সিটি লিপিড যেটা, সেটা 100, অ্যান্ড ট্রাইগ্লিসারাইড রয়েছে 159। কিছুটা কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, এই কারণে ওকে কিছু আমি হাঁটাহাঁটি করতে বলি, কিছু খাবার কন্ট্রোল করতে বলি, বিশেষ করে ফ্যাটি খাবারগুলো তোমায় বলেছি কম খাবে, মিষ্টি কম খাবে, হ্যাঁ। তাই তো? কম মানে খেতেই বারণ করেছি আমি, টেন্ডেন্সি ছিল বিরিয়ানি খাওয়ার। যাই হোক, ওই সালফার দেওয়ার পরে, ওই ব্রিমস্টোন দেওয়ার পরে ওর ইরিটেশন যেটা হতো, স্নিজিংটা ভালোই কমে গেল, অনেকটা কমে গেল, কিন্তু গ্র্যাজুয়ালি দেখা গেল ওর একটু প্রেশারটা বেড়ে যাচ্ছে ক্রমশ, 136, 104। এবং তখন ওকে কিছু থাইরয়েডের টেস্ট এবং ক্রিয়েটিনিন করতে বলা হয়, কিন্তু ওগুলো নর্মাল ছিল, তাই না? হ্যাঁ। ক্রিয়েটিনিন, থাইরয়েড নর্মাল এসেছিল, কিন্তু ব্লাড প্রেশার লেভেল গিয়ে দেখা যাচ্ছে 145/100, গ্র্যাজুয়ালি প্রেশার বাড়ছিল। সেই কারণে ওকে ওই দিন প্রেসক্রিপশন করা হয় ক্যালকিরিয়া কার্ব 0/1 এবং 3। ওর এই ল্যাথার্জেটিক টেন্ডেন্সি, ডিম খেতে ভালোবাসে দেখেছি আগে কিছুটা, আর একটু ভীতু ভীষণ, যে কোনো বিষয়ে একটু বেশি ভয় পায়, টেন্ডেন্সি রয়েছে ভয়ের। গ্র্যাজুয়ালি দেখা যাচ্ছে প্রেশার কিন্তু আস্তে আস্তে নামছে। ক্যালকিরিয়া কার্ব 1-2-1-3 পরে 5 দেওয়া হলো, ক্যালকিরিয়া কার্ব 0/5, সেই দিন প্রেশার হলো 130/90। আজ 6 তারিখ, 6 সেপ্টেম্বর, আজকে দেওয়া হচ্ছে ক্যালকিরিয়া কার্ব 0/7, প্রেশার ওই জায়গায় রয়েছে মোটামুটি একটু কমের দিকে, যেটা ওই 148-100 এরকম হয়ে যাচ্ছিল, একটু চেঞ্জেস রয়েছে, 132-94 আজকে। আশা করছি ওকে মেডিসিন, অ্যালোপ্যাথিক মেডিসিন, যাতে প্রেশারের জন্য এই বয়সে আমি ধরাতে চাইছি না, বা আমাদের মেডিসিনও আলাদা করে কিছু দিতে চাইছি না। ডায়েট কন্ট্রোল করে এবং কিছু এক্সারসাইজ করে, একটু হাঁটাহাঁটি করে, মর্নিং ওয়াক বা সন্ধ্যের সময় যদি একটু হাঁটাহাঁটি করতে পারে। রিসেন্টলি একটা চাকরি পেয়েছে, সেই জন্য চাকরিতেও সময়টা চলে যায়, সময় দিতে পারে না ওরা শরীরচর্চার জন্য। কিন্তু বলেছি একটু চেষ্টা করো, তার সাথে ডায়েট কন্ট্রোল করো, আশা করছি প্রেশারের ওষুধ এই মুহূর্তে তোমাকে খেতে হবে না। এবং হাঁচিটাও এখন অনেকটাই ভালো আছে, তাই তো? হ্যাঁ। যে কারণে তুমি এসেছিলে, অ্যালার্জেটিক স্নিজিং, হাঁচি হতো ভীষণ, সেটাও প্রায় পার্সেন্টেজে বললে কত পার্সেন্ট ভালো আছে? এখন অনেকটাই ভালো আছে বলতে গেলে। পার্সেন্টেজে বলো একটু দেখি কতটা ভালো। ওই কত ভালো তো বলতে গেলে 80 থেকে 90%। 80 থেকে 90% ভালো আছে। ঠিক, আশা করছি আগামী দিনে পুরোটাই সুস্থ হয়ে যাবে, এই জিনিসটা আর থাকবে না। তুমি একটু কথা শুনে চলো, যেগুলো বলেছি মেনটেন করো, ভালো থাকবে। ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে করলাম ভিডিওটা। হ্যাঁ। থ্যাংক ইউ।